সুপ্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একটা এলইডি লাইট রিপেয়ার করে দেখাবো। এটা হচ্ছে 12 ওয়াটের। আমি যে পদ্ধতিটা দেখাবো এই পদ্ধতিতে আপনারা সকল ধরনের এলইডি লাইট রিপেয়ার করতে পারবেন যদি এই ধরনের সমস্যা থাকে। তো আমি প্রথমে এটা ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পরে আমাদের দেখতে হবে এখানে লাইটের কোনো নষ্ট আছে কিনা, বাতিগুলো নষ্ট আছে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বাতির ভিতরে কালো দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি জুম করে দিচ্ছি। দেখেন এখানে একটা বাতির ভিতরে কালো দেখা যাচ্ছে একটা, আর এখানে একটা আছে দুইটা। এই দুইটা বাতির ভিতরে কালো রঙের দাগ পড়ছে। তো একে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এই লাইট দুইটা কেটে গেছে। তো এখন আমরা এটা রিপেয়ার করব। তো রিপেয়ার করার জন্য আমি আগে থেকে পুরাতন একটা এলইডি লাইটের বাতিগুলো ভালো আছে, আপনারা বাতিগুলো দেখলেই বুঝবেন যে বাতি কোনটা ভালো আছে কোনটা নষ্ট খুব সহজেই। তো আমি একটা পুরাতন টিউব লাইটের বাতির একটা সার্কিট নিয়ে নিছি। তো এখান থেকে আমি বাতি একটা দুইটা রিপেয়ার উঠিয়ে এরপরে এইটাকে রিপেয়ার করব, এই দুইটা চেঞ্জ করে দিব। তো আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন ভিউয়ার্স। এখন আমি এই লাইট দুটা রিমুভ করব। প্রথমে এই বোর্ড থেকে এটাকে খুলে নিব, লাইটের সার্কিটটাকে। টেস্টারের মাধ্যমে এখানে আস্তে করে খোঁচা দিলে বোর্ডটা খুলে আসবে। খুব সাবধানে খুলবেন। এই দেখেন খুলে আসছে। এবার আমরা আগে পিসিবিটা আলাদা করে নিই। খুব সাবধানে রিপেয়ার করবেন। আমি একটু সোল্ডারিং পেস্ট দিয়ে নিচ্ছি এর দ্বারা। বোর্ডটা খুলে নিলাম। পর্যায়ে আমরা তাতাল নিব। তাতালটাকে কোনো কিছু একটা স্ট্যান্ডের ভিতরে রেখে দিবেন। রাখার পরে আর একটু জুম করে দিচ্ছি আপনাদের দেখার স্বার্থে। দেখুন, আমরা প্রথমে আমাদের যে পুরাতন পিসিবি আছে এখান থেকে ভালো থেকে দুইটা লাইট খুলে নিব। আমরা এখানে তাপ দিই। আপনারা এখানে কিছুক্ষণ তাপ দেওয়ার পরে লাইটগুলো সুন্দর করে উঠে আসবে।
দেখেন এই যে একটা লাইট উঠে ফেলছে, আরেকটা উঠে নিলাম। তো 3টা নিয়ে নিই, আমাদের লাগবে 2টা, একটা বেশি নিয়ে নিলাম। যদি কোনোটা সন্দেহ হয় সেটাও চেঞ্জ করে দিব। ভিউয়ার্স, আপনাদের আরেকটা জিনিস দেখাই। এই যে লাইটটা দেখতে পাচ্ছেন, এই লাইটটার কিন্তু এক প্রান্ত বড়, এক প্রান্ত ছোট। এখানে পজিটিভ নেগেটিভের বিষয় আছে। তো আমরা এই লাইটটা উঠালে বুঝতে পারবো সেই বিষয়টা। একটা পেস্ট দিয়ে নেই, দ্রুত উঠবে। দেখতে পাচ্ছেন আমরা এটা লাইট, একটা এলইডি লাইট তুলে ফেলছি। তার একটা লাইট বসাবো। বসানোর ক্ষেত্রে আপনারা দেখেন এইখানে যে 2টা প্রান্ত আছে, এক প্রান্ত বড়, এক প্রান্ত ছোট। এখানে আমার হাতে যে টুইটারের যে লাইট, এই লাইটটা দেখতে পাচ্ছেন, এলইডি বাল্বটা, এটার এক প্রান্ত ছোট, এক প্রান্ত বড়। তো ছোট প্রান্ত হচ্ছে পজিটিভ, বড়টা হচ্ছে নেগেটিভ। তো আমরা এখানে সেমভাবে যে প্রান্ত ছোট ওইটা ছোটোর দিকে দিব, বড় প্রান্ত বড়োর দিকে দিয়ে এখানে লাইটটা স্থাপন করে দিব। দেখেন এটা কিন্তু সুন্দর করে বসে গেছে। এরপরের যে লাইটটা আছে আমরা সেটাও চেঞ্জ করব। এটা কাটে নাই মেবি, তারপর চেঞ্জ করে দিই। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন সহজে বসে গেছে। এগুলো কিন্তু গোলে পানি হয়ে গেছে সব কিছু। ভিউয়ার্স, এখন আমরা দেখতে পাচ্ছেন আমাদের সব লাইটগুলো চেঞ্জ করা হয়ে গেছে। এখন আমরা এটাকে চেক করব। আগে সোল্ডারিং করে নিব সার্কিটের সাথে, বাল্বের সাথে। এটা কিন্তু প্রচণ্ড গরম, আপনারা খুব সাবধানে কাজ করবেন, হাত যাতে পুড়ে না যায়। আপনারা দেখবেন অনেক ইউটিউবাররা এই যে লাইটগুলো কেটে গেলে তারা বলে শর্ট করে দিতে। শর্ট করে দিলে সেই লাইটটা বেশি দিন টিকবে না, কারণ শর্ট করে দিলে অন্যান্য লাইটের ভিতরে ভোল্টেজ বেশি যাবে, তখন ওই লাইটটা কেটে যাবে দ্রুতই। তো আপনার চেষ্টা করবেন এরকমভাবে লাইটগুলো চেঞ্জ করে দেওয়ার জন্য। চেঞ্জ করে দিলে দীর্ঘদিনভাবে থাকবে। তো আমরা পজিটিভ নেগেটিভ প্রান্তের তার ঠিকভাবে লাগাই নিব। তো আপনারা রাং গলানোর জন্য অবশ্যই রোজন ব্যবহার করবেন। রোজন ব্যবহার না করলে এই রাং, এটা যেহেতু একটা হিটসিং হিসেবে কাজ করে, তো এখানে আপনারা রাংটা গলাতে পারবেন না। আমরা এখানে ঝালাই করে দিব। দেখেন রাং দেওয়ার কারণে খুব সহজে ঝালাই নিয়ে নিছে। আর একটু রোজন দিয়ে দেবো, রোজন একটু বেশি লাগবে এখানে। ঢালাই নিয়ে নিছে। অপর প্রান্তটা আমরা সোল্ডারিং করবো।
অবশ্যই লাল প্রান্ত পজিটিভ চিহ্ন দেওয়া সাইনের সাথে লাগাইতে হবে। এখানে পজিটিভ চিহ্ন দেওয়া আছে লাইটের বোর্ডের ভিতরে, আর কালোটা হচ্ছে নেগেটিভ। একটু পেস্ট দিতে হবে। যেহেতু হিটসিং সোল্ডারিং নিচ্ছে না, আমি একটু সোল্ডারিং দিয়ে দিই। ওজন দেওয়ার পরেও বলতেছে না। একটু আমরা একটু ব্যবহার করি, টাং ব্যবহার করি, তাহলে সহজে গলবে আশা করি। রাং দেওয়ার পরে কাজ হয়েছে। ভালো করে ঝালাই করে নেবেন। আমাদের তাতালের কাজ শেষ। এখন আমরা এটাকে লাইটটাকে টেস্ট করব। অবশ্যই খেয়াল রাখবেন কোনো শর্ট হয়ে আছে কিনা। শর্ট থাকলে একটু ঝালাইটা কেটে দেবেন। এবার আমরা চেক করব। ভিউয়ার্স, আমরা একটু জুম আউট করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন লাইটটা, তো এখানে আমার কাছে একটু পিন প্লাগ আমি কানেক্ট করে দিচ্ছি। কানেক্ট করে দিলাম, জ্বালিয়ে দিচ্ছি, দেখি দেখেন লাইটটা জ্বলে উঠছে। তো আমরা এবার এটার উপরের যে কভারটা আছে এটা দিলে চোখের জন্য ভালো, এটা দিলে চোখের ক্ষতি হয় না। এটা হয়ে গেছে ফিক্স করা। এবার আমরা আরেকবার জ্বালাবো। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, লাইটটা জ্বলতেছে। তো আপনারা যদি আমার ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি কোনো সমস্যা হয় তাহলে জানাবেন, কমেন্ট করবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।